নমস্কার। আকাশ আজ বলল আমায়, গাও মহাগীত, জীবন জুড়ে মধুর সুধা, হোক প্রভাত সঙ্গীত। প্রভাত সঙ্গীতের আসরে আজ কাকে পেলাম? আজ পেয়ে গেছি দেবারতী। দেবারতী চক্রবর্তী। কোথা থেকে? ইছাপুর থেকে আসছি। ইছাপুর। ইছাপুর মানেই হচ্ছে ব্যারাকপুর থেকে ট্রেনে করে ঝিকঝিক করতে করতে গেলেই কিন্তু ইছাপুর চলে এলো। আজকে প্রভাত সঙ্গীতের আসরে, আর সেই সঙ্গে এমন একজন শিল্পীকে যখন আমি পেয়ে গেছি, তখন জানতে চাইবো ঠিক কতদিন ধরে গানের সঙ্গে চর্চা? গান তো একদম ছোটবেলা থেকেই, মানে কথা বলতে শেখার আগে থেকেই গান। আর জন্ম যেহেতু সাংগীতিক পরিবারে, আমার বাবা ক্লাসিক্যাল মিউজিকের সাথে যুক্ত ছিলেন, ফলে ছোটবেলা থেকেই শুনে শুনে বড় হওয়া, এইভাবেই শুরু। গান যখন মনের ভেতরে, আর আকাশ বলল, বাতাস বলল, নিশ্চয়ই প্রভাত সঙ্গীতের সঙ্গে একটা বন্ধন তৈরি হয়ে গেছে। সেটা কোন সূত্রে? আসলে আমি যে ধরনের গান গাই, মেইনলি সেমি ক্লাসিক্যাল জনার, তো তার মধ্যে ডিভোশনালটা আমার ভীষণ প্রিয় একটা সাবজেক্ট। আর 2011 সালে সম্ভবত আমি প্রভাত সঙ্গীত বিষয়ে আন্ত বাংলা যে অনুষ্ঠিত হয়েছিল প্রতিযোগিতা, সেখানে আমি প্রথম হই ফাইনালে বড়দের মধ্যে। তখন থেকেই প্রভাত সঙ্গীতের প্রতি একটা ভালোবাসা। একদম। এই প্রতিযোগিতাটা কিন্তু ভীষণ জনপ্রিয় ইতিমধ্যে, এবং বাংলার বহু নতুন নতুন মুখকে আমরা দেখতে পাই। আর আবারও প্রভাত সঙ্গীত এনে দিল আবার এক নতুন শিল্পী, যে শিল্পী ইতিমধ্যে বহু পরিচিত, বিভিন্ন চ্যানেলে তার কণ্ঠ এবং তার যে ট্যালেন্ট, সেটা কিন্তু আমাদের সবাইকার সঙ্গে পরিচয় করেছেন। আমরা আবার তাকে চিনব। আজ প্রভাত সঙ্গীতে কি শোনাবে? আমি একটি ডিভোশনালের উপরেই একটি বাংলা ভক্তিমূলক, তুমি ভুলেছ মোরে। এটাও কি সেমি ক্লাসিক্যাল বেছেছ? এটা ঠিক সেমি ক্লাসিক্যাল নয়, এটি লাইট ক্লাসিক্যাল এর মধ্যে পড়ে। লঘু ভাবের কিন্তু ভক্তি ভাবের এই গানে আসবো, প্রভাত সঙ্গীত।
অস্তাচলের রবি রক্তিমা ভোলায় সবই সাঁঝে অস্তাচলের রবি রক্তিমা ভোলায় সবই তারি মাঝে তোমারে ছবি ভেসে আসে মধুরিমায় আমি ভুলিনি গো তোমায় তুমি ভুলেছ রে আমি ভুলিনি গো তোমায় আজও তোমার কথা শুনে মোরা খিবয় শত ধারায় আমি ভুলিনি গো তোমায় তুমি ভুলেছ রে ভুলেছ মোরে ভুলেছ মোরে ক্যা বাত, খুব সুন্দর। আর তোমার জনাটা প্রথম গানটাতেই কিন্তু তুমি খুব সুন্দর করে বুঝিয়ে দিলে, খুব সুন্দর, এত সুন্দর সিলেকশন। প্রভাত সঙ্গীতের সঙ্গে আরো বেশি করে একাত্ম হন, এটা একটা খোঁজ, যে খোঁজের যত খুঁজবেন তত ভালোবাসায় জড়িয়ে পড়বেন। দেবারতী, তোমার কাছে আসি। এবার তুমি কোন গান সিলেক্ট করেছো? এবারে আমি যেটি গাইছি এটি একটি ঠুমরি অঙ্গের গান। একদম, আসলে প্রভাত সঙ্গীতের তো অনেকটা বড়, অনেকটা বিস্তৃত। একটা বিস্তৃতি এবং নানান রকম ধরন যেমন রয়েছে, নানান ভাব রয়েছে। এই রসগুলোর মধ্যে সত্যি আমরা অনেকগুলো কিন্তু এখনো যেন জানিই না, প্রত্যেকদিন নতুন করে শুনছি, চিনছি। ঠুমরি অঙ্গের যে গানটা শুনবো। হ্যাঁ, পিলুর আগে ঠুমরি অঙ্গের একটি গান। আচ্ছা। বাবা, শুধু তার পানে যেতে চায় উচ্চাটন মন না মানে বারণ শুধু তার পানে যেতে চায় উচ্চাটন মন না মানে বারণ শুধু তার পানে যেতে চায় কেন চায় ওগো কেন চায় কেন চায় ওগো কেন চায় উচ্চাটন মন না
চায় ওগো কেন চায়, কেন চায় ওগো কেন চায়, উচাটন মন না মানে বারণ, শুধু তার পানে যেতে চায়, কেন চায় ওগো কেন চায়, কেন চায় ওগো কেন চায়, কেন চায়, কেন, কেন চায়, কেন চায়, কেন চায়, কেন চায়, উচ্চাটন মন না মানে বারণ, শুধু তার পানে যেতে চায়, কেন চায় ওগো কেন চায়, কেন চায় ওগো কেন চায়, কেন চায় ওগো কেন চায়। অসাধারণ। আর সবচেয়ে বেশি মুগ্ধ হচ্ছি প্রত্যেকটা গানের কথায়। দেখো সত্যিকারের আমাদের মন তো এখন বড়ই উচ্চাটন। দেখো শুধু আমরা নয়, আমাদের পরবর্তী প্রজন্ম, এমনকি এই অস্থির সময়ের মধ্যে দাঁড়িয়ে কিছুক্ষণ কাউকে খেয়াল করলেই দেখা যাবে হাতের মোবাইলটা সে পটপট পটপট করে টিপছে। একটা সময় যেরকম ভাবে চ্যানেলগুলো পাল্টে যেত, এখন মোবাইলটা সোয়াইপ করাটাই একটা ভীষণ একটা অভ্যেস। কিছুতেই শান্তি নেই, মনের মধ্যে আনন্দ, কাজের মধ্যে আনন্দ, আর চলার পথের মধ্যে আনন্দ। আনন্দটাই মার্গ হোক। শ্রী প্রভাত রঞ্জন সরকারের অসংখ্য গান, তার ভাবনা, তার চেতনা এবং তার এই পথ দেখানো নিয়েই প্রভাত সঙ্গীতের আসর। এবার কোন গান? এবারে আমি একটি টপ পঙ্গের গানে যাচ্ছি। টপ্পাঙ্গের গান, কাফি রাগ, টপ পঙ্গের গান। বাহ, যেন মনে হলো সন্ধে ঘনিয়ে আসছে। একদম পিলু, তারপর কাফি, সুন্দর সুন্দর রাগ শুনবো। তুমি আমার কত তুমি আমার কত আপন, তুমি আমার
আধার রাতে আধার আধার রাতে মনির মতন আলোয় জলো তাকাইনি ভুলেও কভু ভাবিনি তুমি আমার কত আপন। দিন চলে যায় কাল চলে যায় দিন চলে যায় কাল চলে যায় কেউ কখনো নাহি শুধায় কি মোর ব্যথা কি মোর ব্যথা কি মোর ব্যথা মন যে কি চায় তোমার ছায়া সরাওনি সরাওনি ভুলেও কভু ভাবিনি তুমি আমার কত আপন ভুলেও কভু ভাবিনি তোমার সঙ্গে ছায়ার মতন ছুঁয়েছিলে জানিনি ভুলেও কভু ভাবিনি তোমার সঙ্গে